এটা হচ্ছে চায়নার বিখ্যাত রেলওয়ে মার্কেট। এই অদ্ভুত বাজারটি ইন্টারনেটে প্রচুর পরিমাণ ভাইরাল হচ্ছে, কারণ এই বাজারটি ঠিক রেল লাইনের উপরে তৈরি করা হয়েছে। যখন এখান থেকে ট্রেন চলে যাবে তখন আপনি বুঝতেই পারবেন না এটা যে একটা ট্রেনের রাস্তা, কেননা ট্রেন যাওয়ার পরে মানুষ রাস্তার মধ্যে দোকান নিয়ে বসে পড়ে। এবং এই মার্কেটটি বহু বছর ধরে এভাবে চলে আসছে। দেখুন চায়নার এই মেয়েটি রাস্তার মধ্যে কতগুলো ময়লা ফেলে চলে যায়, এর কিছুক্ষণ পরে সামনে থাকা গাড়িটি সবগুলো ময়লা পরিষ্কার করে ফেলে। আসলে এই গাড়িটি নতুন তৈরি করা হয়েছে, এটিকে এক্সপেরিমেন্ট করার জন্য এমনটা করা হয়। আপনি যদি এই ছবিটিকে ভালোবাসেন একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।